Bismillahir Rahmanir Rahim. I am Mohammad Mahfuzur Rahman, Assistant Professor, Department of English, Mahmudpur Kendriya College, Dhaka. I welcome you in our English online class arranged by Mahmudpur Kendriya College. In our previous class, we discussed modifiers and use of modifiers and some exercises on modifiers. Today we will discuss changing sentences. Our today's topic is changing voice. Voice changing er upore ajke amader class hobe. Now I am going to share my screen. Welcome to virtual class of ACC English arranged by Mahmudpur Kendriya College, Dhaka. Chairman of governing body, our honorable principal and secretary of Mahmudpur Kendriya College Teachers Council. And here is my identification and today's topic, changing voice. This is our first lecture. Learning outcomes of this class. By the end of the lesson, my dear students, you will be able to define what is voice. And after the completion of this unit, you would be able to explain voice, identify different types of voices, and how to change voice. Before going to explain voice, we have to know what is voice. Voice is the form of the verb, which indicates whether the subject does the work or something has been done to it. Orthat, voice is the form of the verb. Voice hocche verber ekta gothon ba verber ekta roop jeta nirdesh korbe ki je kaaj ta orthat oi sentence er kaaj ta ke korlo subject nije koreche naki na kaaj ta ke keu kauke diye korano hoyeche অর্থাৎ কোন ব্যক্তি করলো তাকে গুরুত্ব দেওয়া হবে ইম্পর্টেন্স দেওয়া হবে নাকি না কাজটাকে গুরুত্ব দেওয়া হবে সেটার উপর নির্ভর করে অ্যাকটিভ সেন্টেন্সে অ্যাকটিভ ভয়েসে অর্থাৎ সাবজেক্টকে গুরুত্ব দেওয়া হয় আর প্যাসিভ ভয়েস যেটা সেখানে ব্যক্তি কিনা ওখানে কাজটাকে গুরুত্ব দেওয়া হয় এটাই হচ্ছে ভয়েসের মূল হচ্ছে ব্যাখ্যা এখানে বাংলায় উদাহরণ দেওয়া আছে বাংলায় সংজ্ঞা দেওয়া আছে ক্রিয়া প্রকাশের ভঙ্গিমাকেই ভয়েস বা বাচ্য বলা হয় ক্রিয়ার প্রকাশভঙ্গি বলে দেয় কর্তা কাজটি নিজে করছেন না কর্তার দ্বারা কোনো কাজ সম্পন্ন হচ্ছে অর্থাৎ ভয়েস হলো ভার্বের গঠন যার দ্বারা সাবজেক্ট নিজে কিছু করে বা অন্যের কাজ তার উপর এসে পড়ে অর্থাৎ কোনো কাজ অন্যের দ্বারা বা কোনো কিছুর দ্বারা করানো হয় টাইপস অফ ভয়েস দেয়ার আর টু টাইপস অফ ভয়েস That is active voice and passive voice. Active voice and passive voice hoy orthat kasta ki subject korlo je byakti ta korlo take gurutto deya hole active voice hobe subject ar passive voice hole shekhane hocche orthat kasta ke gurutto deya hobe orthat kasta kar dara korano holo otake gurutto deya hocche otai hocche passive voice. Now we are going to the next slide of voice changing. In this page, we see that the definition of active voice and passive voice and structure. An example, active voice. The sentence A, subject nije shokriyo by active hoye kaaj somponno kore. Shei sentence e verb er active voice hoy.
যেমন এখানে একটা স্ট্রাকচার দেওয়া আছে, স্ট্রাকচার এই ধরনের হবে, সাবজেক্ট থাকবে, তারপর ভার্ব থাকবে, তারপর অবজেক্ট থাকবে। উদাহরণ দিচ্ছে, সাবজেক্ট আই ডু দা ওয়ার্ক, এখানে সাবজেক্ট হচ্ছে আই, ডু হচ্ছে ভার্ব, আর অবজেক্ট দা ওয়ার্ক। এখন আমরা প্যাসিভ ভয়েস করব। দেখো, যে সেন্টেন্সে সাবজেক্ট নিজে কাজটি করে না, বরং অবজেক্টের কাজটি তার উপর এসে পড়ে, এত জটিল না করে বলি, এখানে কাজটাকে গুরুত্ব দেওয়া হবে, কে করছে তাকে না। সুতরাং কাজটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, অর্থাৎ সাবজেক্ট কে করলো তা না, কাজটা কিভাবে করা হচ্ছে কাজটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। সুতরাং এটাই হচ্ছে প্যাসিভ ভয়েস। দেখো তাহলে আমরা অবজেক্টটা সাবজেক্ট এসে গেছে, এসে গেছে দা ওয়ার্ক সাবজেক্ট এসেছে, আর যেহেতু প্রেজেন্ট ইনহিবিটেন্স, সুতরাং এই সাবজেক্ট অনুসারে এম ইজ, আর যেহেতু দা ওয়ার্ক এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সুতরাং ইজ হয়। তারপর ডু, অর্থাৎ মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, ডু এর পাস্ট পার্টিসিপল ডান। তারপরে কি করতে হবে, একটা প্রিপোজিশন দিতে হবে, বেশিরভাগ ক্ষেত্রে বাই ব্যবহার করা হয়, কিছু এক্সেপশন ছাড়া, এক্সেপশন ছাড়া। তারপরে আই, এটা হচ্ছে সাবজেক্ট সিলেক্ট, অবজেক্টিভ ফর্ম কি, মি। সুতরাং আমাদের এই ভয়েস চেঞ্জ করার জন্য কিছু বিষয় জানতে হবে, যেমন কোন এই প্রোনাউন আছে, প্রোনাউন গুলোর সাবজেক্ট ফর্ম অর্থাৎ নমিনেটিভ ফর্ম বা সাবজেক্টিভ ফর্ম কেমন হবে, ওটার অবজেক্টিভ ফর্ম কেমন হবে, এটা খেয়াল রাখতে হবে। যেমন সাবজেক্ট, আমরা তো সাবজেক্টিভ ফর্ম না গ্রামারের বইতে লেখা আছে, নমিনেটিভ ফর্ম, অর্থাৎ নমিনেটিভ ফর্ম হবে যেমন আই, উই, হি, সি, দে, এইগুলো হচ্ছে নমিনেটিভ ফর্ম। এইগুলোর অবজেক্টিভ ফর্ম কি হবে, অবজেক্টিভ যেমন আই এর হলে মি হয়, অবজেক্ট যখন থাকবে তখন ওখানে আই ব্যবহার করতে, তখন মি ব্যবহার করতে হবে। আবার যখন সাবজেক্ট থাকবে, সাবজেক্ট অংশ বসাতে হবে, তখন মি ব্যবহার করতে পারবে না, যেহেতু যার যে স্থান তাকে সেই স্থানে সেই রকম চেহারাই বসাতে হবে। এটা আমাদের খেয়াল রেখে ভয়েস চেঞ্জ গুলো করতে হবে। এখন আমরা আরো বিস্তারিত যাব ভিতরে। অ্যাক্টিভ ভয়েস কে প্যাসিভ ভয়েসে রূপান্তর করার নিয়ম, রুলস, রুল ওয়ানে দেখো দেওয়া আছে, এ নাম্বারে, অ্যাক্টিভ ভয়েস এর সাবজেক্টটি প্যাসিভ, অর্থাৎ আমরা এখন করতে যাচ্ছি প্যাসিভ ভয়েসে কিভাবে করব। আসলে সবগুলো সেন্টেন্স অ্যাক্টিভ ভয়েসে, অর্থাৎ সাবজেক্ট থাকবে, অর্থাৎ যে করছে তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, সে থাকবে। ওই ধরনের সেন্টেন্স গুলোকে আমরা কিভাবে প্যাসিভ ভয়েস করব। অ্যাক্টিভ ভয়েস অর্থাৎ অ্যাক্টিভ ভয়েস আলা যে সেন্টেন্সটা দেয়া থাকবে, সেই সেন্টেন্সের সাবজেক্টটি প্যাসিভ ভয়েসের অবজেক্ট হয়ে যাবে, ঠিক আছে, অবজেক্ট হয়ে যাবে। আর অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটি প্যাসিভ ভয়েসের সাবজেক্টে বসাতে হবে, অর্থাৎ অবজেক্ট, অ্যাক্টিভ ভয়েসে অবজেক্ট মনে করে দেয়া আছে মি, মি অর্থাৎ মি, এটা হচ্ছে অবজেক্ট ফর্ম, এটা সাবজেক্ট ফর্ম কি, আই, তাহলে আই দিয়ে করতে হতো। যদি কোনো বস্তু থাকে অর্থাৎ থার্ড পার্সন বা কোনো নাম থাকে, তাহলে নামের চেঞ্জ হয় না, রহিম রহিমি, করিম করিমি, এদের মনে করে সাবজেক্টিভ অবজেক্টিভ ফর্ম একই রকম। তবে নাম থাকলে, প্রোনাউন থাকলে বা সেইগুলো চেঞ্জ হয়, যেমন দে হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, এটা অবজেক্টিভ ফর্ম, দেম, দেম আছে অবজেক্টিভ ফর্ম, এটা সাবজেক্ট ফর্ম, দে, এই ধরনের। তারপরে কি করতে হবে, এই অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টিভ প্যাসিভ ভয়েসের সাবজেক্টে বসাতে হবে, মানে রূপান্তর হয় বলছে। তারপরে কি করতে হবে আমাদের, ওই এখন যে অবজেক্টটা সাবজেক্টে বসালাম, সেই সাবজেক্ট অনুসারে, টেন্স অনুসারে অক্সিলারি ভার্ব বসাতে হবে। প্যাসিভ ভয়েস যখনই করব, দেখব আমাদের ওখানে অবজেক্টটাকে সাবজেক্ট বানাবো, তারপরে একটা অক্সিলারি ভার্ব দিতে হবে, টেন্স অনুসারে কোন টেন্সে কোন অক্সিলারি ভার্ব হয় সেটা বসাতে হবে। তারপরে মূল ভার্ব যেটা থাকবে, মেইন ভার্ব, মূল ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব, সেই মূল ভার্বের পাস্ট পার্টিসিপল আমাদের বসাতে হবে। তারপরে আমাদের কি করতে হবে, তারপরে এই প্রেপোজিশন বসাতে হবে, বেশিরভাগ ক্ষেত্রে বাই ব্যবহার করা হয়, কিছু ব্যতিক্রম ছাড়া বাই বসাবো। তারপরে যে অ্যাক্টিভ ভয়েসে যে এই সাবজেক্ট ছিল, সেটা সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসাবো, প্রোনাউন গুলো হলে অবজেক্টিভ ফর্ম বসাবো, আর যদি নাউন হয় তাহলে পার্ট চেঞ্জ হয় না, যা থাকে তাই। এখন আমাদের দেখব যে টেন্স অনুসারে কি কিভাবে অক্সিলারি ভার্ব গুলো চেঞ্জ হয়, অক্সিলারি ভার্ব, ঠিক আছে, যেটার কথা বললাম, বা হেল্পিং ভার্ব কেমন হয় প্যাসিভ ভয়েস করার সময়।
আমরা যদি কোন সেন্টেন্স যদি দেখি অ্যাক্টিভ ভয়েসে, প্রেজেন্ট রুলস টু তে দেখো ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে প্রেজেন্টের পাস্টের ফিউচার টেন্সের কেমন হবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যদি থাকে তাহলে আমরা কি করব, ওই অক্সিলারি ভার্ব বসাতে হবে সাবজেক্ট অনুসারে, এম অথবা ইজ অথবা আর বসাতে হবে। এটা হচ্ছে সাহায্যকারী ভার্ব হিসাবে কাজ করবে। তারপরে কি করতে হবে, মূল যে ভার্ব থাকবে সেই ভার্বের পাস্ট পার্টিসিপল বসাতে হবে। প্রত্যেকটা প্যাসিভ ভয়েসেই মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসাতে হবে, কিন্তু তার আগে একটা অক্সিলারি ভার্ব মানে সাহায্যকারী ভার্ব বসাতে হয়। এইগুলো হচ্ছে এই চার্টের মধ্যে আমরা দেখাবো যে কোন কোন টেন্সে কোনটা। পাস্ট ইনডিফিনিট টেন্সে দেখো কি করতে হবে, সাবজেক্ট ওই সাবজেক্ট অনুসারে, সাবজেক্ট মানে অ্যাক্টিভ ভয়েসের যে অবজেক্ট ছিল সেটাই তো এখন সাবজেক্ট বসিয়েছি, ওই সাবজেক্ট অনুসারে পাস্ট ইনডিফিনিট টেন্স হলে কি করতে হবে, অক্সিলারি ভার্ব বসাতে হবে, ওয়াজ অথবা ওয়ার বসাতে হবে। তারপরে আমরা দেখছি কি ফিউচার ইনডিফিনিট টেন্স, সরি ফিউচার ইনডিফিনিট টেন্সে কি হবে, আমাদের ওই ওই আগের মতোই অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটা সাবজেক্টে বসাতে হবে, তারপরে অক্সিলারি ভার্ব হিসেবে শ্যাল বি অথবা উইল বি, কোন নাম্বার ও পার্সন অনুসারে কোথায় শ্যাল হয় আর উইল হয় খেয়াল রাখতে হবে। শ্যাল হয় আই এবং উই এর ক্ষেত্রে, আর উইল ব্যবহার করা যাবে আই উই সহ সবগুলোর ক্ষেত্রে উইল ব্যবহার করা যাবে। সুতরাং এখন আর শ্যাল ব্যবহার না করে আমরা সবাই উইল ব্যবহার করব ফিউচার ইনডিফিনিট টেন্স এর ক্ষেত্রে, প্যাসিভ ভয়েস এর ক্ষেত্রে। ইনডিফিনিট টেন্স দেখো তিনটা, প্রেজেন্ট পাস্ট ফিউচার। আবার কন্টিনিউয়াস টেন্সে যাব, কন্টিনিউয়াস আছে দেখো, প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে পারে, অ্যাক্টিভ ভয়েস প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলে আমরা এটার প্যাসিভ ভয়েস কিভাবে করব। অ্যাক্টিভ ভয়েসে প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে এরকম হবে, এম ইজ আর তারপরে মূল ভার্বের সাথে আইএনজি যোগ হবে, এটা হচ্ছে এই অ্যাক্টিভ ভয়েসের গঠন প্রেজেন্ট কন্টিনিউয়াস। কিন্তু আমাদের প্যাসিভ ভয়েস কি হবে, এই চার্টটা কিন্তু পুরোটাই প্যাসিভ ভয়েস নিয়ে আলোচনা করা। যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলে পারে আমরা কি করব, এই অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটাকে আমরা সাবজেক্ট বসাবো, সেই সাবজেক্টটা খেয়াল করব, এটা হচ্ছে কোন নাম্বার এবং কোন পার্সন, ঠিক আছে, সেই অনুযায়ী আমাদের এম ইজ অথবা আর বসাবো। তারপরে কি দিব, বিং দিব, বিই আই এন জি, বিং, এম বিং ইজ বিং বা আর বিং, সেটা খেয়াল করে দিব সাবজেক্ট এবং নাম্বার পার্সন অনুসারে। তারপরে কি করব, মূল ভার্ব যেটা মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব যাকে আমরা বলি, সেই মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, পাস্ট পার্টিসিপল ফর্মটা বসাবো। তারপরে প্রিপজিশন বাই দিব ব্যতিক্রম ছাড়া, আর তারপরে কি করব, অ্যাক্টিভ ভয়েসের যে সাবজেক্ট ছিল সেটা আমরা কি করব, অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসাবো, যদি কোনো নাম থাকে নামই থাকবে, আর যদি দেখি কোনো প্রোনাউন, দে থাকলে দেম হয়ে যাবে, সি থাকলে হার হয়ে যাবে, হি থাকলে সরি হিম হয়ে যাবে, উই থাকলে আস হয়ে যাবে, এই ধরনের। তারপরে হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, পাস্ট কন্টিনিউয়াস টেন্স আমরা চিনতে পারি যে অ্যাক্টিভ ভয়েসে ওয়াজ অথবা ওয়্যার থাকবে, তারপরে মূল ভার্বের সাথে আইএনজি যোগ হয়। সুতরাং কি করব, ওই অ্যাক্টিভ ভয়েসের যে অবজেক্ট আছে সেই অবজেক্টটাকে সাবজেক্ট হিসেবে বসাবো, দেখব ওই সাবজেক্টটা এখন নাম্বার এবং পার্সন অনুসারে, কোন নাম্বার এবং পার্সন অনুসারে ওয়াজ অথবা ওয়্যার যেটা হয় সেটা বসাবো। তারপরে বিং দিব, বিই আই এন জি, বিং, তারপরে মূল ভার্বে পাস্ট পার্টিসিপল ফর্ম দিব, তারপরে প্রেপোজিশন বাই বসাবো, তারপরে এই সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসাবো। সবগুলো দেখো কন্টিনিউয়াস মিন্স বিং হবে, অক্সিলারি ভার্ব, তারপরে বিং, তারপরে ফিউচার কন্টিনিউয়াস টেন্স দেখো, ফিউচার কন্টিনিউয়াস টেন্স হবে
শ্যাল বি, আমরা জানি ফিউচার কন্টিনিউয়াস টেন্সে সাবজেক্ট প্লাস শ্যাল বি বা উইল বি হবে, তারপরে মূল ভার্ব যেটা থাকবে তার সাথে আইএনজি যোগ হয়, ঠিক আছে? সুতরাং আমরা এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েস করব, তখন কি করব, ওই অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটা সাবজেক্ট আসবে, অবজেক্টটাকে সাবজেক্ট বানালাম, এবং সাবজেক্টটা দেখবো যে এটা কোন পার্সন এবং সিঙ্গুলার না প্লুরাল সেটা খেয়াল করে, তারপরে আমাদের অক্সিলারি ভার্ব বসাবো, শ্যাল বি বিং বা উইল বি বিং। সব জায়গায় ফিউচারে আমরা শ্যালের ব্যবহার বাদ দিব, আমরা সব উইল বি বিং দিয়ে করব। তারপরে কি করব, মূল যে ভার্ব থাকবে সেই ভার্বের পাস্ট পার্টিসিপল বসাবো, তারপরে প্রিপজিশন বেশিরভাগ ক্ষেত্রে বাই ব্যবহার করা হয়, বাই ব্যবহার করব, তারপরে এটার যে সাবজেক্ট ছিল ওটার অবজেক্টিভ ফর্ম বসাবো, সাবজেক্ট যদি আই থাকে তাহলে অবজেক্টিভ ফর্ম মি হবে, এই ধরনের। তারপরে দেখো এখন হচ্ছে পারফেক্ট টেন্স। আমরা জানি টেন্স হচ্ছে 12 প্রকার, কিন্তু ভয়েস চেঞ্জ করা যাবে না, কিন্তু 12টা ভয়েস চেঞ্জ করা যাবে 9টা, কারণ পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ ভয়েস হয় না, অর্থাৎ পারফেক্ট টেন্স পর্যন্তই শেষ ভয়েস চেঞ্জ করা যায়, প্যাসিভ ভয়েস হয়, কিন্তু পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ওটার প্যাসিভ ভয়েস নেই, ওটা খালি অ্যাক্টিভ ভয়েসই আছে, ওটার প্যাসিভ ভয়েস নেই, প্যাসিভ ভয়েস করা যায় না, জোর করে করলে ওটা ভুল হবে, ভুল। সুতরাং আমরা পারফেক্ট টেন্স এর দেখবো, প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা জানি হ্যাভ বিন অথবা সরি হ্যাভ অথবা হ্যাজ হয়, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, এটা হচ্ছে পারফেক্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখন এটাকে আমরা প্যাসিভ ভয়েস যখন আমরা করব তখন কি করব, আগের মতো নিয়মে অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটাকে আমরা সাবজেক্টে নিয়ে বসাবো, তারপরে দেখবো এটা কোন নাম্বার এবং কোন পার্সন আছে, সেই অনুযায়ী হ্যাভ অথবা হ্যাজ বসাবো, তারপরে বিন দিব, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করব। অনেকেই খেয়াল করতে পারে, আচ্ছা হ্যাভ বিন হ্যাজ বিন তো আমরা পড়েছি, হ্যাঁ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, না না প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এভাবে পড়েছি, হ্যাভ বিন অথবা হ্যাজ বিন থাকবে, তারপরে মূল ভার্বের শেষে আইএনজি যোগ হবে, এখানে তো আইএনজি যোগ হচ্ছে না, এখানে হচ্ছে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, হ্যাভ বিন বা হ্যাজ বিন এর পরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হয়ে গেলে এটা আর, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সই থাকবে, কিন্তু এটা প্যাসিভ ভয়েসে, এরকম। তারপরে আমরা দেখছি এখন, সুতরাং ওইভাবে হ্যাভ বিন বা হ্যাজ বিন দিব, তারপরে ওই অ্যাক্টিভ ভয়েসের সরি তারপরে কি দিব, এই মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করব, তারপরে বাই ব্যবহার করব, তারপরে ওই অ্যাক্টিভ ভয়েসের যে সাবজেক্ট ছিল ওটার অবজেক্ট হিসাবে, অবজেক্ট ফর্ম হিসাবে বসাবো লাস্ট, এভাবে। তারপরে পাস্ট পারফেক্ট টেন্স হলে কি করব, আমরা জানি পাস্ট পারফেক্ট টেন্স এর গঠন হচ্ছে সাবজেক্ট হবে হ্যাড হবে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এই ধরনের সেন্টেন্স আমরা যখন প্যাসিভ ভয়েস করব তখন কি করব, ওই আগের নিয়মগুলোর মতো অ্যাক্টিভ ভয়েসের যে অবজেক্ট আছে সেই অবজেক্টটাকে সাবজেক্ট ফর্মে নিয়ে এসে বসাতে হবে, তারপরে কি করতে হবে, হ্যাড বিন, এটা তার হ্যাভ হ্যাজ নাই, শুধু একটাই আছে হ্যাড, হ্যাড বিন বসাবো, হ্যাড বিন বসাবো। হ্যাঁ বলো, আপনি মনে কষ্ট হচ্ছে স্যার, আপনি কাজ শেষ করে দেন। ও ঠিক আছে ঠিক আছে, আবার দিচ্ছি তার। হ্যাঁ আবার বলি দেখো, সুপ্রিয় শিক্ষার্থী, পাস্ট পারফেক্ট টেন্স যখন হবে, যদি কোনো অ্যাক্টিভ ভয়েস থাকে তখন আমরা কিভাবে চেঞ্জ করব, পাস্ট পারফেক্ট টেন্স হলে অ্যাক্টিভ ভয়েসে আমরা জানি সাবজেক্ট প্লাস হ্যাড হবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, এই ধরনের অ্যাক্টিভ ভয়েসকে আমরা যখন প্যাসিভ ভয়েসে নিয়ে আসবো তখন কি করতে হবে, অবজেক্টটা সাবজেক্টে বসাবো সাবজেক্ট রূপে, তারপরে কি করবো, হ্যাড বিন বসাবো, হ্যাড বিন বসানোর পরে মূল ভার্ব যেটা থাকবে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপরে কি করব, তারপরে বাই দিব,
বেশিরভাগ ক্ষেত্রে বাই ব্যবহার করা হয় প্রিপজিশন। তারপরে ওই যে অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট যেটা ছিল ওটার অবজেক্ট ফর্ম বানিয়ে নিয়ে ওখানে বসাবো লাস্টে, এভাবে। ফিউচার পারফেক্ট টেন্স ওভাবে, ফিউচার পারফেক্ট টেন্স কি করব ওভাবে, ওই আগের নিয়মের মতো অ্যাক্টিভ ভয়েস থাকবে, অ্যাক্টিভ ভয়েসের পরে শ্যাল হ্যাভ বা উইল হ্যাভ থাকবে, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল থাকবে, এই ধরনের অ্যাক্টিভ ভয়েস থাকবে। তখন আমরা কি করব, ওই ফিউচার পারফেক্ট টেন্স অ্যাক্টিভ ভয়েসে যেটা আছে ওটার অবজেক্টটাকে আমরা নিব, ওই অবজেক্টটা সাবজেক্ট ফর্মে নিয়ে এসে বসাবো, সেই সাবজেক্ট অনুসারে শ্যাল হ্যাভ বিন অথবা উইল হ্যাভ বিন বসাবো। যেহেতু এখন আর শ্যাল হ্যাভ ব্যবহার করা হয় না, উইল ব্যবহার করা হয়, উইল হ্যাভ বিন ব্যবহার করব। তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করব, তারপরে বাই ব্যবহার করব, তারপরে ওই যে অ্যাক্টিভ ভয়েসের যে সাবজেক্ট ছিল ওটার অবজেক্টিভ ফর্ম বসাবো। এভাবে আমরা টেন্স গুলো করতে পারি, যা একটা মুখে মুখে বললাম। এখন আমরা উদাহরণ দিয়ে দেখলে আমাদের জন্য এই টেন্সের উপরে যে ভয়েস গুলো সেটা সহজ হয়ে যাবে। নেক্সট স্লাইডে আমরা যাচ্ছি। এখানে আমরা প্রেজেন্ট টেন্সের, দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এর উদাহরণ আমরা দেখাচ্ছি, আমরা যেই কথাগুলো বললাম এখন আমরা এখানে দেখছি। দেখো রুলস থ্রিতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যুক্ত অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করার নিয়ম। আমরা এই অ্যাক্টিভ ভয়েস আছে, আমরা নিচে একটা উদাহরণ দেখছি, আই প্লে ফুটবল। দেখো আই হচ্ছে সাবজেক্ট, প্লে এটা হচ্ছে মূল ভার্ব, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, আর ফুটবল এটা অবজেক্ট। এখন আমরা দেখতেই পাচ্ছি এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, সুতরাং কি করব, অবজেক্টটা সাবজেক্টে আসবে, অবজেক্ট কি ফুটবল, ফুটবলটা সাবজেক্টে নিয়ে আসলাম। আমরা বলেছিলাম কি যদি নাম থাকে, নাউন থাকে, তাহলে ওটার পরিবর্তন হয় না, যেমন ফুটবল এটা নাম নাউন, সুতরাং এটার পরিবর্তন হবে না, যা আছে তাই। এবং এটার এই নাম্বার এবং পার্সন, এটা থার্ড পার্সন, এবং নাম্বার কি সিঙ্গুলার, একটা বলের কথা বলে, ফুটবল মানে একটা বল, অর্থাৎ নাম্বার এবং পার্সন, এটা হচ্ছে থার্ড পার্সন, নাম থাকলে থার্ড পার্সন এবং সিঙ্গুলার নাম্বার, থার্ড পার্সন এবং সিঙ্গুলার নাম্বার হলে আমরা জানি ইজ বসাতে হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, ইজ, এখানে আরও হবে না এমও হবে না, ইজ বসাবো। তারপরে মূল ভার্ব কি প্লে, প্লে এর পাস্ট পার্টিসিপল কি প্লেড, তারপরে কি দেবো প্রিপজিশন বাই ব্যবহার করলাম, তারপরে দেখো সাবজেক্ট কি ছিল অ্যাক্টিভ ভয়েস আই, আই এর অবজেক্ট ফর্ম বসাবে, বসাতে হবে, অর্থাৎ আইটাকে অবজেক্ট বানিয়ে তারপরে বসাতে হবে, আই এর অবজেক্ট হচ্ছে মি, মি বসালাম। এভাবে আমরা চেঞ্জ করতে পারবো। নিচে আর একটা উদাহরণ, দে ইট রাইস, আমরা মনে করি হ্যাঁ উপরেটা যেহেতু করছি নিচেরটা বুঝতে পারবে। তারপর দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স দেখালাম, এখন দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দেখাই। আচ্ছা না, প্রেজেন্ট ইনডিফিনিট যেহেতু দেখিয়েছি আমরা, পাস্ট ইনডিফিনিট এখন আমরা দেখাই, তাহলে সুবিধা হবে, যেহেতু ইনডিফিনিট নিয়ে আলোচনা করছে। হ্যাঁ পাস্ট ইনডিফিনিট এই পেজের নিচের দিকে, ডি নাম্বার নিয়মে। এই সেন্টেন্সে আমরা দেখছি, দেখো এই নিচের দিকে দেখো এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। পাস্ট ইনডিফিনিট টেন্স কিভাবে বুঝবো, সাবজেক্ট দেখতে পাচ্ছি, তারপরে মূল ভার্বের পাস্ট ফর্ম, যেমন এট, আই এট রাইস, আমি ভাত খেয়েছিলাম। নিচে আরেকটা উদাহরণ আছে, দে প্লেড ফুটবল, দে প্লেড ফুটবল, অর্থাৎ দেখো মূল ভার্ব ওখানে এট, মূল ভার্ব প্লেড, এগুলো হচ্ছে মূল ভার্বের পাস্ট ফর্ম, সুতরাং এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। এটার আমরা প্যাসিভ ভয়েস কিভাবে করব, আগে আলোচনা করেছি, অবজেক্টটাকে সাবজেক্ট হিসাবে বসাবো, রাইস এটা হচ্ছে নাউন, নাউন পরিবর্তন হয় না, নাউন নাউনই বসেছে। তবে খেয়াল রাখতে হবে পাংচুয়েশন অর্থাৎ ক্যাপিটালাইজেশন, সেন্টেন্সের প্রথমে হলে বড় হাতের দিয়ে শুরু করতে হয়, এটা খেয়াল রাখতে হবে। তারপর নিচের উদাহরণ, দে প্লেড ফুটবল, ফুটবল এখানে অবজেক্ট, অবজেক্টটাকে সাবজেক্ট হিসেবে বসাবো প্যাসিভ ভয়েসে, ফুটবল রাইস বসালাম। তারপরে দেখো এটার নাম্বার ও পার্সন অনুসারে
আচ্ছা এখানে নিচের সেন্টেন্সে ভুল লিখেছে, ফুটবল ওয়ার না, ফুটবল ওয়াজ প্লেড বাই দেম। একটু আমি সংশোধন ঠিক করে দিচ্ছি, দাঁড়া। সুপ্রিয় শিক্ষার্থী দেখো, সুতরাং আমরা সাবজেক্ট অবজেক্টটাকে সাবজেক্ট হিসেবে বসালাম, রাইস, তারপরে এটা যেহেতু থার্ড পার্সন এবং সিঙ্গুলার নাম্বার, তাহলে কি হয় পাস্ট ইনহিবিটেন্সে ওয়াজ বসাতে হবে। তারপরে মূল ভার্ব এখানে এট আছে, ইট হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটার পাস্ট ফর্ম হচ্ছে এট, আর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ইটন, রাইস ওয়াজ ইটেন। তারপরে বাই ব্যবহার করতে হবে বলেছিলাম বেশিরভাগ ক্ষেত্রে। তারপরে দেখো সাবজেক্ট ছিল আই, আই এর অবজেক্ট ফর্ম, অর্থাৎ অবজেক্ট বানিয়ে বসায় দাও, আই এর অবজেক্ট ফর্ম মি, হয়ে গেল এইভাবে। নিচের উদাহরণটাও দেখো, দে প্লেড ফুটবল, ফুটবল হচ্ছে অবজেক্ট, এটাকে সাবজেক্ট হিসেবে বসালাম। তারপর যেহেতু এটা থার্ড পার্সন এবং সিঙ্গুলার নাম্বার, সুতরাং ওয়াজ হবে। তারপরে মূল ভার প্লেড, এটার পাস্ট পার্টিসিপল হলো প্লেড, তারপরে বাই ব্যবহার করব, তারপরে দে, এটার পাস্ট পার্টিসিপল ফর্ম কি দেম, দে এটার পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে দেম, দেম ব্যবহার করলাম। এভাবে আমরা এই পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েস করতে পারি। আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স দেখলাম, পাস্ট ইনডিফিনিট টেন্স দেখলাম, এখন আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সে যাব। নেক্সট স্লাইডে আমি পাবো ইনশাল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, উপরের যে এই পেজের উপরের দিকে দেখো, ফিউচার ইনডিফিনিট টেন্সের উদাহরণ এবং এটার প্যাসিভ ভয়েস কিভাবে করা হচ্ছে। উদাহরণটা দেখো, আই উইল ইট রাইস, শ্যাল অথবা উইল থাকবে, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে সাবজেক্টের পরে, সাবজেক্ট প্লাস শ্যাল অথবা উইল থাকবে, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে এটা আমরা ফিউচার ইনডিফিনিট টেন্স বলি। এই ধরনের সেন্টেন্স আমরা যখন প্যাসিভ ভয়েস করব তখন কি করতে হবে, ওই আগের নিয়মের মতো অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট যেটা থাকবে, এখানে রাইস আছে, রাইসটাকে সাবজেক্টে বসালাম, তারপরে এটা নাম্বার ও পার্সন অনুসারে শ্যাল অথবা উইল। আমরা বলেছি এখন আর শ্যাল ব্যবহার করা হয় না, এখন সাধারণত সবাই উইল ব্যবহার করে, আমরা ফিউচার টেন্স মানে উইল ব্যবহার করব। তাহলে উইল দিলাম, তারপরে কি বললাম, নিয়ম বলেছিলাম যে শ্যাল বি অথবা উইল বি হবে, তাইলে বি দাও, উইল বি, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ইট এর পাস্ট পার্টিসিপল ফর্ম ইটেন, রাইস উইল বি ইটেন বাই, তারপরে এখানে কি হবে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসাতে হবে, অর্থাৎ অবজেক্ট আকারে বসাতে হবে, আই আছে সাবজেক্ট আকার, এটার অবজেক্ট আকার হচ্ছে মি, মি হিসাবে বসালাম। এভাবে নিচেরটাও ওভাবে আমরা করতে পারি। তারপরে আমাদের ইনডিফিনিট টেন্স গেল, এখন আমরা আসব আবার কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে, ইনডিফিনিট গেল, এখন আমরা আবার কন্টিনিউয়াস টেন্সে আসব। এখানে উদাহরণগুলো দেখো, কন্টিনিউয়াস টেন্স মিন্স, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস হোক, পাস্ট কন্টিনিউয়াস হোক, আর ফিউচার কন্টিনিউয়াস হোক, সবগুলোর মধ্যে অক্সিলারি ভার্বের পরে ভার্বের সাথে আইএনজি যোগ থাকবে, অক্সিলারি ভার্ব থাকবে, প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব কি এম ইজ আর, আর পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব কি ওয়াজ ওয়্যার, আর ফিউচারের অক্সিলারি ভার্ব হবে শ্যাল বি উইল বি, ফিউচারের অক্সিলারি ভার্ব শ্যাল বি উইল বি, অর্থাৎ কন্টিনিউয়াস এর ক্ষেত্রে, ঠিক আছে। আমরা এই ধরনের সেন্টেন্স গুলো আমরা এখন করব কন্টিনিউয়াস গুলো। প্রেজেন্ট কন্টিনিউয়াস আমরা জানি এম ইজ আর প্লাস মূল ভার্বের সাথে আইএনজি যোগ। উদাহরণটা দেখো, আই এম প্লেইং ফুটবল, আই এম প্লেইং ফুটবল, সাবজেক্ট দিছি, এম ইজ আর, এম আছে, তারপরে মূল ভার্বের সাথে আইএনজি যোগ আছে, সুতরাং এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। অবজেক্ট কি ছিল, ফুটবল, ফুটবলটা সাবজেক্ট হিসাবে নিয়ে আসবো, অর্থাৎ অবজেক্টটা সাবজেক্ট হিসাবে বসালাম, ফুটবল, তারপর এটা নাম্বার ও পার্সন অনুসারে ইজ ব্যবহার করা হয়, ফুটবল ইজ, তারপরে কন্টিনিউয়াস এর ক্ষেত্রে বিং হবে, বিই আইএনজি, বিং বসাতেই হবে, বিং বসিয়ে দিলাম, তারপরে মূল ভার্ব, মূল ভার্ব হচ্ছে প্লেইং, এখানে প্লে,
এটার past participle কি played played দিলাম তারপরে by বসাতে হবে তারপরে ওই active voice এর subject যেটা ছিল ওটার object আকার করে বসাতে হবে নিচের উদাহরণটা দেখো he is eating rice তাহলে কি হবে এটাও is am is are plus verb এর সাথে ing যোগ সুতরাং present continuous tense সুতরাং অবজেক্টটা rice এখানে আছে এটা সাবজেক্ট হিসেবে আসবে rice এটা নাম্বার ও পারসন অনুসারে প্রেজেন্ট ইনভিট টেন্সে সরি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ইজ হয় রাইস ইজ কন্টিনিউয়াস থাকার জন্য বিং হবে বি ই আই এন জি বিং পরীক্ষার্থীরা অনেক সময় বিং এবং বিন একত্রে করে ফেলে এলোমেলো করে ফেলে এটা খুবই মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে বি ই আই এন জি বিং এটা হচ্ছে কন্টিনিউয়াসের ক্ষেত্রে আর বি ডাবল ই এন বিন এটা হচ্ছে পারফেক্টের ক্ষেত্রে পারফেক্ট B-E-I-N-G, being মানে continuous এর ক্ষেত্রে বিং হবে আর পারফেক্ট এর ক্ষেত্রে বিন হবে বি ডাবল ইএন হ্যাঁ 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 খেয়াল রাখবে এভাবে এটা অনেক সময় পারার পরেও এই এই বানান এলোমেলো করার জন্য কিন্তু এই নাম্বারটা থেকে বঞ্চিত হয় অনেক স্টুডেন্ট এটা খুবই খেয়াল রাখবে এভাবে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা এই করতে পারবো এখন আমরা পাস্ট কন্টিনিউয়াসটা যাই আর একটা স্লাইডে আমাদের আর মনে সময়ও বেশি নেই আর এই 7 মিনিট আছে এর মধ্যে যতটুকু পারি দেখাই আর ভিডিও আমি তোমাদের আপলোড দিয়ে দিব ভিডিওটা দেখবা তোমরা ইনশাআল্লাহ পরের দিন আমরা এরপর থেকে যাব এই যে পাস্ট কন্টিনিউয়াসে আসছে এই স্লাইডে এই পাতাটা আসছে এখন দেখো পাস্ট কন্টিনিউয়াস টেন্স উপরের দিকে দেখো দেয়া আছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স ই নাম্বার অংশে আই ওয়াজ ইটিং রাইস এখানে ওয়াজ অথবা ওয়্যার হবে তারপরে মূল ভার্বের সাথে আইএনজি যোগ হবে মূল ভার্বের সাথে আইএনজি যোগ দিয়েছে ওয়াজ ওয়ার দিয়ে সুতরাং এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স আগের মতোই অবজেক্টটা সাবজেক্টে আসবে তারপরে সাবজেক্টের এই নাম্বার এবং পারসন পারসন এবং নাম্বার অনুসারে ওয়াজ অথবা ওয়্যার রাইস থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সুতরাং ওয়াজ হবে ঠিক আছে যদি দে থাকতো তাহলে দে থাকলে ওয়্যার হতো উই থাকলে ওয়্যার হতো ঠিক আছে এরকম সুতরাং ওয়াজ দিল দেয়া হলো তারপরে যেহেতু কন্টিনিউয়াস আছে তাহলে বিং হবে বি ই আই এন জি বিং তারপরে মূল ভার্ব আছে ইট ইটের পাস্ট পার্টিসিপাল ইটেন বাই তারপরে ওই যে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম এভাবে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স কিভাবে করতে হয় প্যাসিভ ভয়েসে এটা আমরা দেখলাম এখন আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সে যাব পাতা উল্টাই এই যে ফিউচার কন্টিনিউয়াস দেখো ফিউচার কন্টিনিউয়াস এই স্লাইডের এই পাতার একদম নিচের দিকে দেখো এইচ নাম্বার দিয়ে যেটা আই উইল বি ইটিং রাইস দে উইল বি প্লেইং ফুটবল দেখো এভাবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স শ্যাল বি অথবা উইল বি হবে তারপরে মূল ভার্বের সাথে আইএনজি যোগ হবে সুতরাং আমরা প্যাসিভ করব কি শ্যাল বি বিং বা উইল বি বিং তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল দিব তারপরে বাই দিব তারপরে অ্যাক্টিভ ভয়েসে সাবজেক্ট আর অবজেক্টিভ আকারে বসায় দিব আমরা কি করব ফিউচার কন্টিনিউয়াস টেন্সে এই অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট যেটা থাকবে সেটা বসাবো অবজেক্টটাকে সাবজেক্ট হিসেবে বসাবো তারপরে সেই অনুসারে শ্যাল বি বা উইল বি বিং বসাবো বি বিং আছে কিন্তু এটা খেয়াল রাখতে হবে আর কোনোটার মধ্যে এরকম নাই বি বিং আর কোনোটার মধ্যেই নাই শুধু ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আছে বি আবার বিং বি বিং বসাবো তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসাবো তারপরে আচ্ছা এখানে নিচের উদাহরণটা একটু ভুল আছে আমি ঠিক করে দিই উইল বি বিং পি এল এ ওয়াই ই ডি প্লেড বাই দে থাকলে দেম হ্যাঁ এখন ঠিক করে দিয়েছি দেখো নিচের উদাহরণটা দে উইল বি প্লেইং ফুটবল তাহলে ফুটবল হচ্ছে অবজেক্ট এটা সাবজেক্ট ফর্ম ফুটবল দিলাম যেহেতু নাম নামের পরিবর্তন হয় না তারপরে উইল বি বিং দিয়ে দিলাম তারপরে প্লে প্লেইং আছে মানে প্লে এর পাস্ট পার্টিসিপল প্লেড বাই দিলাম তারপরে দে আছে সাবজেক্ট এটা অবজেক্ট ফর্ম দেম এভাবে আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্স আমরা এভাবে এই কিভাবে এই প্যাসিভ ভয়েস করতে হয় এটা আমরা দেখলাম আর একটা ছিল হচ্ছে আমাদের ফিউচার আর হচ্ছে
পারফেক্ট টেন্স, পারফেক্ট টেন্সটা একটু দেখাই, যে দ্রুত যদি পারি একটু দেখাই, আগামী দিনে আমরা নিয়ে আলোচনা করব পরে। এই স্লাইডের এই পেজে দেখো পারফেক্ট টেন্স আছে। পারফেক্ট হচ্ছে তিনটা, প্রেজেন্টের পারফেক্ট টেন্স, তারপরে পাস্ট পারফেক্ট টেন্স, আর আছে ফিউচার পারফেক্ট টেন্স। পরীক্ষার ক্ষেত্রে বেশি এই পারফেক্ট টেন্সের মধ্যে আসে প্রেজেন্ট পারফেক্ট এবং পাস্ট পারফেক্ট। এবং আমি দেখেছি আমাদের স্টুডেন্ট গুলো বেশি ভুল করে, পরীক্ষার ক্ষেত্রে বেশি কঠিন যেটা ওটা হচ্ছে পাস্ট পারফেক্ট, এলোমেলো করে ফেলে। প্রেজেন্ট পারফেক্ট এবং পাস্ট পারফেক্ট এই দুটো থেকে খুব বেশি আসে, আর যদি ভয়েস থেকে আসতেই হয় এখান থেকে বেশি আসে। এই টেন্সটা একটু ভালোভাবে তোমাদের দেখতে হবে। পারফেক্ট টেন্স হলে প্রেজেন্টের ক্ষেত্রে হ্যাভ বিন বা হ্যাজ বিন, সরি হ্যাভ অথবা হ্যাজ হবে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের প্রেজেন্ট পারফেক্ট। এখন প্রেজেন্ট পারফেক্টের প্যাসিভ কি হবে, হ্যাভ বিন বা হ্যাজ বিন দিব, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল দিব। খেয়াল করতে হবে ভার্বের গঠনটা কি করতে হবে, হ্যাভ বিন বা হ্যাজ বিন দিব, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল দিতে হবে, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। আর পাস্ট পারফেক্ট কি, ওখানটা তো হ্যাভ হ্যাজ নাই, শুধু একটাই আছে হ্যাড, তাহলে কি দিব, হ্যাড বিন দিব, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল দিব। আর ফিউচারের ক্ষেত্রে কি দিব, শ্যাল হ্যাভ বিন অথবা উইল হ্যাভ বিন। আমরা আগেই বলেছি শ্যালের ব্যবহার একদম পুরো বাদ দিব, উইল হ্যাভ দিয়ে করব, উইল হ্যাভ বিন, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এটা আমাদের খেয়াল রাখলেই পারবো, সব আগের নিয়মের মধ্যে অবজেক্টটা সাবজেক্ট হবে এবং মূলে মাঝখানে কি হবে, অক্সিলারি ভার্ব হ্যাভ বিন বা হ্যাজ বিন দিব প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, প্লাস বাই, প্লাস সাবজেক্ট এর অবজেক্টিভ ফর্ম। ওইভাবে পাস্ট টেন্স এর ক্ষেত্রেও কি করব, অ্যাক্টিভ ভয়েস এর অবজেক্টটা সাবজেক্টে দিব, তারপরে হ্যাড বিন দিব, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল দিব, তারপরে বাই দিব, তারপরে এই সাবজেক্ট এর অবজেক্টিভ ফর্ম আকারে বসাবো। এভাবে এই আমরা এই পাস্ট টেন্সটা করতে পারি। আবার ফিউচার টেন্স ওভাবে করতে পারি, কি করব, ওভাবে অবজেক্টটাকে সাবজেক্টে বসাবো, তারপরে উইল, আমরা শ্যাল ব্যবহার করবো না, উইল হ্যাভ বিন বসাবো, উইল হ্যাভ বিন, বি ডাবল এন বিন বসাবো, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসাবো, তারপরে কি করব, বাই দিব, তারপরে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসাবো। এটা সবগুলো টেন্সের ক্ষেত্রে একই নিয়ম, প্রায় ভয়েসের ক্ষেত্রে প্রায় একই নিয়ম। আমরা যদি এটা যদি দেখতে পারি, এটা যদি চিনতে পারি, তাহলে আশা করি আমাদের এই টেন্সের উপরে যেই ভয়েস গুলো আসে, সাধারণত পরীক্ষাতে ইন্টারমিডিয়েট তোমাদের তো পাঁচ ধরনের আইটেম থেকে আসে, পাঁচটা ট্রান্সফরমেশন, তার মধ্যে ভয়েসের মধ্যে এইগুলোই দেয়, সাধারণত প্রেজেন্ট এবং পাস্ট এর মধ্যে শেষ করে দেয়, ফিউচার পর্যন্ত সাধারণত কম যায়। ঠিক আছে, আমি এই আগামী দিন টেন্সের এই বেসিকটা বাদে যে সামনে যেইগুলো আছে ওইগুলো আমরা আলোচনা করব। জাস্ট একটু দেখাই পাস্ট পারফেক্ট টেন্সটা, এই যে পাস্ট পারফেক্ট টেন্সের উদাহরণটা নিচে দেখো, এখানে দেয়া আছে, ভিডিওটা আমি তোমাদের দিয়ে দেবো, অসুবিধা নেই। পরের পেজে যাই, ফিউচার পারফেক্ট টেন্স, হ্যাঁ ফিউচার পারফেক্ট টেন্স এর উদাহরণটা এখানে দেয়া আছে, আমি ভিডিওটা দিয়ে দিব, অসুবিধা নেই। সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই, আশা করি ওকে মাই ডিয়ার স্টুডেন্টস, ইউ উইল maintain social distance when you go to a crowded place and wash your hands daily. And you will practice at home and hope that you will gain from this lecture.